Welcome to Brief Bites. A very severe Cyclone Mocha is crossing the coast of Bangladesh's Cox's Bazar and Myanmar's North Rakhine. এই ঘূর্ণিঝড় মখার আঘাতে কক্সবাজারে ২,৫২২টি ঘরবাড়ি সম্পূর্ণ বিধ্বস্ত হওয়ার তথ্য দিয়েছে জেলা প্রশাসন। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে সেন্ট মার্টিন দ্বীপ। সেন্ট মার্টিন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মুজিবুর রহমান বলেছে, সেন্ট মার্টিনে প্রায় ১,০০০-এর মতো ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং প্রায় ১০০টার মতো টুরিস্ট কটেজেসও ক্ষতিগ্রস্ত হয়েছে। There is a shortage of drinking water in the area as well, and people are slowly returning home from the shelters. তবে বৃদ্ধ, শিশু এবং অসুস্থ ব্যক্তিরা এখনও ঘূর্ণিঝড় কেন্দ্রে অবস্থান করছেন।